তেলটা মিডিয়াম আছে গরম করে চিকেন বলগুলো ভেজে নেব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, মাহে রমজানের শুভেচ্ছা। আমি এখানে 1 কাপ চিকেন কিমা নিয়ে নিলাম। মুরগির বুকের মাংস নিয়েছি আমি এখানে। চিকেন কিমাটাকে এখন আমি মেখে নিব। হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, পরিমাণ মতো লবণ, হাফ চামচ মরিচের গুঁড়া, 2 টেবিল চামচ বেসনটা আমি ভেজে নিয়েছি। এখন ভালোভাবে সব কিছু মেখে নিব। মাখানো হয়ে গেছে। এখন আমি 2 হাতে একটু তেল নিয়ে চিকেন বলগুলো বানিয়ে নেব। সবগুলো বল বানানো হয়ে গেছে। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে হালকা আছে তেলটা গরম করে চিকেন বলগুলো সবগুলো দিয়ে দিব। চিকেন বলগুলো দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে দিব যাতে চিকেন বলগুলো একটু তাড়াতাড়ি শক্ত হয়ে যায়। এক পিঠ একটু ভাজা হয়ে গেলে আরেক পিঠ আমি উল্টে দিব। সবগুলো চিকেন বল ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে রাখবো। ওই তেলের ভিতরে আমি দিয়ে দিব হাফ কাপ রান্নার তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি একটু ভেজে নেব। যখন পেঁয়াজটা নরম হয়ে আসবে তখন দিয়ে দিব আদা বাটা, হাফ চামচ করে আদা বাটা, রসুন বাটা, এগুলো একটু ভেজে নিয়ে দিয়ে দিব পেঁয়াজ বাটা, টমেটো বাটা, এগুলো ভেজে তারপরে দিয়ে দিব বাদাম বাটা, টক দই দিয়ে দিব পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা, এগুলো আমি হাফ চামচ করে দিয়েছি। এখন এগুলো 2 মিনিট ভেজে নিয়ে হাফ চামচ গরম পানি দিয়ে 5 মিনিট মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি গ্রেভির জন্য দিয়ে দিব আরও 1 কাপ গরম পানি। এই মশলাটা আরও 5 মিনিট আমি কষিয়ে নিব। এখন দিয়ে দিব চিকেন বলগুলো দিয়ে একটু নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে 10 মিনিট রান্না করে নেব। যখন 10 মিনিট রান্না করা হয়ে যাবে আমি উপর থেকে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিব। কেমন লাগলো আমার আজকের রেসিপি সবাই জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। সবার জন্য মাহে রমজানের শুভেচ্ছা। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।